গাইস কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি আর ননদিনী চলে আসছি ফার্স্ট চ্যালেঞ্জ নিয়ে আমার এই ভিডিওটার মাঝে। সেটা হলো কি চ্যালেঞ্জ? সেটা হলো এখন খুব ট্রেন্ডে চলছে গ্লাসের মধ্যে জল ঢালা, আর যার কাছ থেকে জল ফার্স্ট পড়বে তাকে করলার লঙ্কা খেতে হবে। তো বুঝতেই পারছো গেমটা কেমন হতে চলেছে। তো আশা করি সবার খুব ভালো লাগবে আর সত্যি একটু মজাদার হবে। চেষ্টা করবো তোমাদের সঙ্গে মজাদার ভিডিও নিয়ে আসারই। তো আরেক দিক থেকে মিষ্টিও আছে, হ্যাঁ যদি খুব ঝাল লাগে তো মিষ্টি খেতে হবে, তো সেই জন্য এই যে মিষ্টিও রয়েছে। তো দুটো নিয়ে বসেছি, দুটো বাটিতে, আর এই যে একটা গ্লাস নিয়েছি আর জল নিয়ে নিয়েছি। হ্যাঁ, তো ভিডিওটা স্টার্ট করার আগে সবাইকে বলছি, সবাই অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আশা করি ভিডিওটা খুব ভালোই লাগবে। তো ফার্স্ট টাইম আমরা এরকম ভিডিও করতে আসছি, তো সবাই তো চেনোই আমাকে। আর তুমি তোমার পরিচয়টা সেটা দাও। আমার নাম লক্ষ্মী। আমার নাম লক্ষ্মী। আমার নাম লক্ষ্মী। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো স্টার্ট করা যাক। দেখতেই পাচ্ছি সব নিয়ে নিয়েছি। কিছু আওয়াজ পাচ্ছ, আমার ছেলে আছে সেই কারণে। হ্যাঁ, তো কিছু করার নেই, এটা মানতেই হবে। তো আমি এটা একটু দূরে রাখছি, ঠিক আছে? জলটা এই গ্লাস, কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। তো কে ফার্স্ট? তুমি করো, ছোটো থেকে বড় হোক, তুমি ঢালো। তো চলো ভিডিওটা শুরু হচ্ছে। এই যে ফার্স্ট ও, হ্যাঁ ও ঢেলে দিচ্ছে ফার্স্ট জল। দেখি হয়েছে, আস্তে আস্তে ঢালো, ভরে দিচ্ছ তো একবারেই। টেনশনে আছি, কারণ কি বলতো, লঙ্কা আর করলা এটা আমার খুব বিরক্তকর লাগে খেতে। তো সেই কারণে মানে লঙ্কাও খেতে চাই না, করলাও খেতে চাই না। সেই কারণে চাইছি ওই হারুক। করে দাও। চলে আসছি কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, জানি না কার কি হবে। জলটা কাঁপছে ভূমিকম্পের মতন। খুব চালাক, এক ফোঁটা জল দিয়েছে। আমি মানে যখন তখন পড়ে যেতে পারে এরকম একটা পর্যায়ে আছে, জানি না কারকে লঙ্কাটা খেতে হবে।
লঙ্কা, করলা। খুব সুন্দর একটা হাওয়া আসছে। শেষ আমি এবার। দেখতে পাচ্ছ জলটা পারলে গড়িয়ে পড়ে যাবে, এরকম অবস্থা হয়ে আছে। মৌ মৌ না করলাম তো। বলটা আমি তো জিতে গেছি, এবার জল পড়বেই। পড়লো না, এবার আমি মরেছি। শেষ আমি, আমার অবস্থা কেরোসিন। পড়ে গেছে জল। দেখতে পাচ্ছ জল পড়ে ভিজে গেছে, তার মানে এবার আমাকে খেতে হবে। আমাকে খেতে হবে। কি খাবো বলো, লঙ্কা না করলা, কোনটা? কোনটা খাবো, লঙ্কাটা না করলাটা? করলা খেতে হবে বলছে। এটা কি মানা যায় বলো তো তোমরাই? এটা কি মানা যায়? এটা কি একটা এটা কি মানা যায়? এটা কি মানতে পারি আমি? যাই হোক, চ্যালেঞ্জটা যখন নিয়েছিলাম, তো যখন হেরে গেছি তাহলে তো আমাকে খেতেই হবে। একটু ধুয়ে নি জলটা দিয়ে। না ধোয়াই আছে, ফ্রিজ থেকে নিয়ে আসলাম না। তো যাই হোক, আমি এটা খাচ্ছি। এই যে খাইছি, এই যে আমার বমি পাচ্ছে। এটা খাওয়ার পর মনে হচ্ছে আমি যখন তখন বমি করে দিতে পারি। যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তো আমার অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে গেছে, আমি বমি করে দিতে পারি যখন তখন। আর এই করলাটা ফেলে দিচ্ছি, আর ওগুলো ভালো আছে। তো এখন মিষ্টি আছে, তাহলে আমরা মিষ্টি খেয়ে নিই। আর তোমরা মিষ্টির মতন করে ভিডিওটা ভাইরাল করে দিও। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।